নকুল। বল তো নিপা। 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 শালিকা আমার এই ডাকটা খুব ভালো দেয়। কি হচ্ছে নকুল? বসো বসো। বল তো দিদি। হ্যাঁ ওদি। ওদি। আরে হাতে দেখো। ও দেখো বলতে হবে না, নেন ওদি। দিদি। ও মা বাদ দাও এরম বলবে। তাই হ্যাঁ আমি ভাই কিছু পুষলাম, ওরকম শালিক পুষিস হয় বুঝলেন। এইবার শোনেন, যদি দেরি হয় দিদি বলো তোমরা খাও খাও, তোমরা তো বলতে পার না, বলবে খাও খাও, একভাবে বলবে, মানে আমার ঠিক খাচ্ছ, খাও খাও খাও। এই বাচ্চারা কাচ্ছে না, ওই যে কারে এরম করে না, ও এরম গা খাও, গা খাও। ফুলবে, ফুলা মানে মনে করবেন যে ও ডাকবে। নকুল। নকুল ডাক শোনো। নকুল ভয় পাচ্ছে। নকুল ও ভাবছে কি আসো আসো, আয় আয় নিয়ে আয়, আয় আয়। খাবা তুমি খাবা? হ্যাঁ ওর খেয়াল খুশিতে বল। ভাই নেন।